চিন্তা করুন এমন একটি পাখির বিষয়ে যেটি ঈগলের মতো বড় এবং শক্তিশালী, আর এই পাখিটির নাম হচ্ছে সেক্রেটারি বার্ড। সেক্রেটারি বার্ড দুনিয়ার একমাত্র এমন একটি পাখি যেটি তার শত্রুকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দেওয়ার আগে দুইবার ভাবে না। বিশেষজ্ঞরা এই পাখিটিকে আর্চার অফ স্নেক বলে থাকে। এই পাখিটি দেখতে যেমন বড় তেমনি অনেক সুন্দর আর তেমনি অনেক ভয়ঙ্কর। নিজের চালাকির জন্য পরিচিত এই সেক্রেটারি বার্ড অ্যানিমেল কিংডমের অনেক প্রাণীকেই ভয় দেখিয়ে নিজের আধিপত্য বিস্তার করে আসছে। আজ আপনারা এই পাখিটির পুরো জীবনচক্র সম্পর্কেই জানবেন। এই কথাটিতে কোনো সন্দেহ নেই যে সেক্রেটারি বার্ড হচ্ছে অ্যানিমেল কিংডমের সবচেয়ে সুন্দরতম পাখিদের মধ্যে একটি, যেটিকে মূলত বেশিরভাগ ক্ষেত্রেই দক্ষিণ আফ্রিকার জঙ্গলে দেখতে পাওয়া যায়। এই পাখিদেরকে অনেক মরুভূমি অঞ্চলেও দেখতে পাওয়া যায়। মূলত এই পাখিটির শারীরিক গঠন অন্যান্য সব পাখিদের থেকে অনেক আলাদা। এই পাখিটির বিশেষ অস্ত্র হচ্ছে তার লম্বা লম্বা পা। এটি আকারে 1 মিটার পর্যন্ত বড় হয়ে থাকে। এই পাখিটি আকাশে 3000 ফিট পর্যন্ত উপরে উঠতে পারে, কিন্তু এই পাখিটি হেঁটে চলতেই বেশি পছন্দ করে। কখনো কখনো এরা হেঁটে 20 কিলোমিটার পর্যন্ত রাস্তা অতিক্রম করে ফেলতে পারে। মূলত এই পাখিটির প্রধান শিকার হচ্ছে বিষাক্ত সব সাপ। বিষাক্ত সব সাপকে তার শিকার বানানোর ক্ষেত্রে তাকে সবচেয়ে বেশি সাহায্য করে তার লম্বা লম্বা পা। যখনই তার সামনে কোনো সাপ পড়ে তখনই সে সেটিকে আক্রমণ করে খেয়ে ফেলে। বিশেষ করে কোবরা সাপকে সে বেশি শিকার করে থাকে। সে তার পায়ের নখ দিয়ে যে কোনো ধরনের সাপকেই মুহূর্তেই চিরে ফেলতে পারে। এই পাখির সামনে থেকে কোনো সাপ কোনোভাবেই জ্যান্ত ফিরে যেতে পারে না। অনেক বিশেষজ্ঞরাই বলে থাকেন সেক্রেটারি বার্ড সাপেদের বিষ থেকে অনেক পরিমাণে এনার্জি পায়। এদের শরীরে সাপেদের বিষের কোনো প্রকার ইফেক্ট হয় না, তাই এই সকল পাখিরা সাপকে ধরে ধরে অনায়াসে খেয়ে ফেলে। যে কোনো ধরনের বিষাক্ত সাপকে শিকার করা এদের কাছে তুচ্ছ ব্যাপার। এখানে এই ভিডিওটি দেখুন যেখানে একটি সেক্রেটারি বার্ড একটি কোবরা সাপকে তার শিকার বানাচ্ছে। সাপকে মারার জন্য তার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার পা, যেটি দিয়ে সে সাপকে খুব সহজেই মেরে ফেলে আর তারপর সেটিকে খেয়ে নেয়। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে নলেজ পাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকতে পারেন পাশেই। ধন্যবাদ।